জনপ্রিয় চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে একটা কাজ দেখাবো আজকে কিভাবে সিলিং ফ্যানের ক্যাপাসিটি পরিবর্তন করতে হবে। চলুন তাহলে শুরু করা যাক। তো আমি প্রথমে বন্ধুরা স্ক্রুটা খুলে নিচ্ছি। ফ্যানের স্ক্রুটা খুলে নিচ্ছি। স্ক্রুটা করেছি বন্ধুরা। আমার এটা হচ্ছে পুরাতন ক্যাপাসিটার। পুরাতন ক্যাপাসিটার এটা দেখে নিন আপনারা সুন্দর করে। এটা হচ্ছে আমার স্টারিং রানিং কমন এই ভিতর থেকে আসছে। সিলিং ফ্যানের ভিতর থেকে আসছে স্টারিং রানিং। সিলিং ফ্যানের ভিতর থেকে আসছে এটা স্টারিং রানিং কমন হয়ে আসছে আর কি। স্টারিং রানিং এটা খুলে নিলাম। এটা আমার খুলতে হবে না। এটা আমার খুলতে হবে না। আমার এই দুইটা খুললে হবে। এই যে আমার এটা হচ্ছে স্টারিং, এটা হচ্ছে রানিং। রানিং এটা ক্যাপাসিটির সাথে কমন হচ্ছে যে এটা খুলতে হবে আমার। আর এটা খুলতে হবে। এই যে খুললাম, বাদ দিলাম। এটা আমার দুর্বল হয়ে গেছে। ফ্যান স্পিড কম ঘুরতেছে আর কি, কম হচ্ছে আর কি, স্পিড কম হচ্ছে আর কি ফ্যানের। এটা বাদ দিয়ে দিলাম। তো আমার এটা একটা নতুন। এটা নতুন। তাহলে আমার এখান থেকে কানেকশন দিয়ে দিলাম। এটা হচ্ছে আমি প্লাসটা দিয়ে দিচ্ছি। আমার এইটা কমন যেটা মেন লাইনে যাবে আর কি। এই যে মেন লাইনেরটা উপরে রিসেট এই যে কালোটা। আমরা এই যেমন মেন লাইন এটা দুইটা তার মেন লাইন। এই দুইটা তার মেন লাইন। এই দুইটা তার মেন লাইন। এটা আমার ক্যাপাসিটার লাইন। কমন যে ক্যাপাসিটারটা এই ক্যাপাসিটির সাথে আমার জয়েন করে দেবেন। এই জয়েন করে দিলাম। কাজ শেষ। আমার আর কোনো কাজ নেই। আপনাদেরকে এখন ফ্যানটা চালিয়ে দেখাবো। আমি এটা ফিটিং করে দেবো। এটা হচ্ছে মেইন লাইন। এই যে মেইন লাইন এটা। এটা আমার স্টারিং ভিতর থেকে আসছে, ফোনের ভিতর থেকে। এটা হচ্ছে রানিং। রানিং থেকে এই ক্যাপাসিটার জন্য হচ্ছে আমার একটা মেইন লাইনে গেছে। সার্ভিস লাইনে গেছে। এটা হচ্ছে স্টারিং রানিং যেটার ভিতর থেকে কমন হচ্ছে আমার, কমন হয়ে মেইন লাইনেরটা গেছে আর কি। একটা আর একটা নিউট্রাল। নিউট্রাল দুইটা। কাজ শেষ।